হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই ন্যাচারাল বাইকার। আর আজকে মূলত একটা ট্যুরে যাচ্ছি, যেটা হচ্ছে যে শর্ট ট্যুর, বেশি দূরে না। এখান থেকে আমঝুপি যাবো, তারপর মেহেরপুর যাব, আর এরপরে পরিকল্পনা আছে আমরা নীলকুঠি হয়ে তারপর ব্যাক করব। তো আজকে বেশ অনেকগুলো বাইক হচ্ছে, প্রায় 8-10টার মতো বাইক হচ্ছে, আর বাইকাররা আমার পেছনেই আছে। আর আপনাদের সাথে অবশ্যই পরিচয় করাই দেবো যে কোন কোন বাইক কে রাইড করবে, সেটা অবশ্যই পরিচয় করাই দেবো। আর আমরাও এগুলো অপেক্ষা করতেছি, আমাদের আরও দুজন বাইকার আসবে, আর সেজন্য মূলত ওয়েট করতেছি এই জায়গায়। আর আমরা এখন অপেক্ষা করতেছি ফায়ার সার্ভিস আছে, বাউন্ডারি যে ফায়ার সার্ভিস তার সামনে, এবং কুষ্টিয়া মেহেরপুর যে হাইওয়ে রাস্তা আছে, এই হাই রাস্তার পাশে আসলে আমরা একটু ওয়েট করতেছি। আর দুজন যে বাইকার আসবে, ওই দুজন বাইকার আসছি আমাদের রাইডটা আসলে শুরু করবো। আর সাথে থাকতে হবে ন্যাচারাল বাইকারের সাথে। আসলে আমাদের যে বাইকার দুজন বাদ ছিল, অলরেডি তারা চলে আসছে। আসলে আমাদের রাইডটা আমরা এখান থেকে শুরু করবো, তার আগে আসলে বাইকারদের সাথে আমরা একটু পরিচিত হই। আপনার নাম কি ভাই? সুজন ভাই, আমি সুজন। সুজন। তারপর আরেকজন বাইকার হচ্ছে, আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী, বাসা সিন্দুরগড়। আচ্ছা, সিন্দুরগোটা ইউসুফ ভাই। শাহজাহান ভাই। তারপর হচ্ছে মামুন। জি, আমার নাম হ্যাঁ, মামুন আর রাকিব। তারপর হচ্ছে ইকতার, নিজে ভাই সিক্সার। তারপর হচ্ছে নাম কি জানো? পলাশ। নিজে হচ্ছে অ্যাপাসি। আর এইখানে ভাইয়ের নাম কি জানো? আকাশ ভাই নিজে ভাই প্লাটিনা। আর আমি আছি স্টানার। আমঝুপিতে, কিন্তু লকডাউনের কারণে একটা বন্ধ আছে। আর আমার বাইকগুলো আমরা সামনে রাখছি। আর এখানে কিছু ছোট্ট ক্যান্টিন আছে, যেটা ক্যান্টিন আছে, সবাই বেশ আড্ডাবাজি শুরু করছে। তো এখানে আসলে সব অভিমতটা একটু জানবো। আর মোটামুটি মেহেরপুর থেকে আমার দুজন ছোটো ভাই আসছে, দুজন ইউটিউবার আসছে, তো মূলত সাক্ষাৎ করার জন্যই। আর ওদের সাথে কিছুটা রাইড হবে, আমার সাথে কিন্তু মেহেরপুর আমরা রাইড করবো, ঠিক আছে? একসাথে রাইড করবো। আর সবাই বেশ মজা করতেছে। আচ্ছা, এখানে ছোটো একটা ক্যান্টিন আছে, ওই পাশে আরেকটা আছে। ক্যান্টিনে প্রয়োজনীয় প্রাথমিক যে খাবারগুলো আছে সেই ক্ষেত্রে আপনি এটা খেতে পারবেন। আর শামীম ভাই খুব মজা করতেছে। আমাদের আরেকজন অ্যাড হয়েছে আমাদের সাথে। ভাইয়ের নাম কি জানো? নাম মোহাম্মদ মজনুর ভাই। এই যে হুন্ডা চালাই, হুন্ডা টিগার। এটা ভাই কেমন লাগতেছে এই জায়গায় এসে আপনার?
কেমন লাগছে? আসলে মোটামুটি খুব ভালো লাগলো ভাই। ইতিপূর্বে কয়বার আসছেন? প্রথম আসলাম। আমঝুপি রোড প্রথম আসতেছেন? সময় feel we're close enough. আমঝুপি কেন বিখ্যাত সে কথাটা আমি যাওয়ার সময় বলবো। আর এটা হচ্ছে পুরনো বিল্ডিং আমঝুপির নীলকুঠির। এটা প্রায় ধ্বংসস্তূপ হয়ে গেছে। এই বিল্ডিংগুলো মূলত ইংরেজরা আসলে ব্যবহার করতো। এই পুরোটা হচ্ছে পিকনিক স্পট আপাতত। আর এখানে বিশাল একটা বড় আমবাগান আছে, চতুর্দিকে ছিল আমবাগান। মূল যে নীলকুঠিটা সেটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। ওপরে সেটা কাজলা নদী আছে, যেটা ইংরেজরা তাদের মাল বহন করার জন্য ব্যবহার করতো। আসলে নীলকুঠির যে পুরনো বিল্ডিং আছে একটা ব্যতীত সবগুলোই প্রায় ধ্বংসের পথে। অনেক মজবুত করে লোহার অ্যাঙ্গেল দিয়ে উপরে এই বিল্ডিংগুলো সে নির্মাণ করা। এটা হচ্ছে রুমের ভিতরের অংশগুলো, এখন অন্ধকার হয়ে গেছে। অনেক বড় একটি হল রুম টাইপের এটা, ইংরেজরা ব্যবহার করত। মূলত এখান থেকেই ইংরেজরা নীল চাষ করাতো। অত্র অঞ্চলের মানুষকে জোরপূর্বকভাবে নীল চাষ করানো হতো এই জায়গা থেকে। বাংলাদেশে যতগুলো ঐতিহ্যবাহী বা ঐতিহাসিক জায়গাগুলো আছে তার ভিতরে আমঝুপি নীলকুঠি মেহেরপুর এটা একটা অন্যতম। প্রায় ধ্বংসস্তূপ হয়ে গেছে, জাস্ট বোঝা যাচ্ছে এখানে কিছু একটা ছিল। বর্তমানে নীলকুঠির যে জায়গাটা আমঝুপি বর্তমানে এখন পিকনিক স্পট নামে আসলে পরিচিত। আমার সাথে বরাবর দুইজন ইউটিউবার আছে, অবশ্যই তাদের চ্যানেলগুলো কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। একটা হচ্ছে শিফাত আল স্বপন, আর একটা শাহরিয়ার রেজা। এটা হচ্ছে কাজলা নদী। এই নদীটা আসলে ছোট ছিল না, একসময় এই নদীটা অনেক বড় ছিল। ইংরেজদের যে নবাবরা ছিল তাদের মালবহন এবং যাওয়া আসা করার জন্য এই কাজলা নদীটা আসলে ব্যবহার করত। এখন নদীটা শুকায় খাল হয়ে গেছে। আসলে আমাদের যেসব বাইকাররা আছে এখানে তারা আসলে ফটোশুট চলতেছে। সামনে যে কুঠিটা দেখতে পাচ্ছেন অর্থাৎ মাটি নীলকুঠি বলা হয়, সেটার একটা কারণ আছে। আসলে এই জায়গাটায় নীলকুঠি বলা হয় সেটার কারণ আছে। কারণ হচ্ছে যে কুঠির মানে সেটা বাড়ি, আর অত্র অঞ্চলে এই বাড়ি থেকে অত্র এলাকার মানুষকে জোরপূর্বক নীল চাষ করানো হতো, সেজন্য এটা নাম করা হয় নীলকুঠি। তো এটা দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় ছিল। তো পরে জেলা প্রশাসক মেহেরপুর এটাকে পিকনিক স্পট নামে পরিচিত করছে এবং ঘোষণা দেয়। এরপর থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ এই জায়গাটায় আসে বিনোদনের জন্য, পিকনিক করার জন্য। আসলে যেহেতু লকডাউনের কারণে লোকজন তেমন একটা নাই, শুধুমাত্র আমরা এসেছি বাইকার হিসেবে এই জায়গায়। তাছাড়া প্রতিদিন শত শত মানুষ এই জায়গাটায় পিকনিকের জন্য, বিনোদনের জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে থাকে। আর আপনারা যারা নীল গাছ দেখেন নাই, নীল চাষ, নীলকুঠি বলা হয় নীল চাষ, এই শব্দটার সাথে আমরা প্রচুর পরিচিত। ইংরেজরা নীল চাষ করানো হতো, এই হচ্ছে সেই নীল গাছ। এটা নীল গাছ আসলে আমি ইতিপূর্বে দেখছিলাম না, এই প্রথম আজকে আমিও দেখছি। এটা হচ্ছে সেই নীল গাছ। লকডাউনের কারণে ভিতরে ছেলে যাওয়া যাচ্ছে না, এটা বন্ধ করা আছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, তবে টিকিট কাউন্টার এখন বন্ধ করা। পুরোটাই হচ্ছে বর্তমানে পিকনিক স্পট। তবে নীলকুঠিতে আপনারা কীভাবে আসবেন? নীলকুঠিতে যদি আসতে চান তাহলে আপনারা ঢাকা থেকে যদি আসেন সরাসরি চুয়াডাঙ্গা হয়ে আসতে পারেন। চুয়াডাঙ্গা হয়ে মেহেরপুর, চুয়াডাঙ্গা এবং মেহেরপুর যে হাইওয়ে রাস্তা আছে, হাইওয়ে রাস্তার মেহেরপুরের ঠিক 5 থেকে 7 কিলোমিটার আগে বাম সাইডে এই নীলকুঠির অবস্থিত। এটার নাম হচ্ছে আমঝুপি। তো যেখানে যান না কেন, অথবা ম্যাপে সার্চ দিতে পারেন, গুগলে সার্চ দিলে নীলকুঠি আপনাকে লোকেশন দেখাই দিবে। আর যেভাবে হোক আপনারা সুন্দরভাবে এদিকে আসতে পারবেন। মোটামুটি নীলকুঠি সম্পর্কে আমি আপনাদের মানে প্রাথমিক একটা ধারণা দিলাম। আর এখান থেকে আমরা বের হব। আমাদের নেক্সট পরিকল্পনা হচ্ছে মেহেরপুর শহর হয়ে তারপর হচ্ছে ইকো পার্ক হয়ে তারপর আসলে ব্যাক করবো। আর এখান থেকে আমরা আপাতত বের হচ্ছি। আর তার আগে আমরা কী করবো, আমরা ফটোশ্যুট করবো এই জায়গায়।
heart up when the rest